হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই আছো ভালো। তো চলো শুরু করা যাক আজকে ভিডিওটা। আজকে আমাদের কাছে একটা গ্যাজেট আছে, সেটা হচ্ছে যে লকারে টাকা রাখলে কেউ খুঁজে পাবে না। চোর লকার ভেঙে টাকা নিয়ে চলে যাচ্ছে, আর যে লকারে টাকা রাখলে কেউ খুঁজে পাবে না, আর কি হচ্ছে। তো চলো দেখা যাক আমাদের লকারটা কেমন। তো যতক্ষণে এটা ওপেন করছি ততক্ষণে তোমরা লাইকটা করে দাও আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমরা দেখতেই পাচ্ছ এটা র্যাপিং করা আছে, এটা বুকের শেপে আছে। চলো র্যাপিংটা সরিয়ে নিই। আরে তাড়াতাড়ি খোল রে বাবা, কতক্ষণ লোক দেখার জন্য বসে থাকবে। জাস্ট ওপেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখে কি মনে হচ্ছে? একটা বই, কিন্তু এর ভিতরেই লকারটা আছে। বইটা খুব বড় সাইজ। একটাই জিনিস খারাপ লাগলো, সেটা হচ্ছে যে এটা একটু ছোট সাইজের ভেবেছিলাম যে বইয়ের শেপ হবে, কিন্তু এটা একটু অনেকটাই বড়। দেখতে পাচ্ছ, পুরো বইয়ের মতোই দেখতে, কিন্তু আসল মজাটা আছে এর ভিতরে। তো চলো এর ওপরে আবার একটা প্লাস্টিকের র্যাপ আছে, সেটা সরিয়ে ফেলি। দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে যে একটা বই। চলো দেখা যাক। যে ওপেন করে নিলে ব্যাস হয়ে গেল লকার। এটা সরিয়ে ফেলো। এটা থাকলে তো এমনিই লোক বুঝে যাবে যে এটা বই নয়, এর ভিতরে কিছু একটা ব্যবহার আছে। হ্যাঁ, এটা ফেলে দাও। এটা খুলে নিতে হবে। এর ভিতরে চাবিটা দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ চাবিটা, এটা টিনের। আলমারির যেরকম টিন দিয়ে তৈরি হয় সেই টিন দিয়েই তৈরি এটাও। এর ভিতরটা জায়গাটা অনেক বড়। কেউ চাইলে এর ভিতরে সোনার দামি দামি গয়না রেখে দিতে পারে, নেকলেস রেখে দিতে পারে, অথবা কারোর ফোনও লুকিয়ে রাখতে পারে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এর ভিতরে অনেকটা জায়গা। দুটো চাবি দেওয়া আছে, অসুবিধা নেই। একটা চাবি হারিয়ে গেলে আর একটা চাবি দিয়ে, দেখতে পাচ্ছ লক হয়ে গেছে, খুলবে না। যদিও বা কেউ জানতে পারে যে এটা কিছু একটা ব্যাপার আছে এর ভিতরে, তো সেটা খুললেও কোনো লাভ নেই, কারণ এর ভিতরে লক করা থাকবে। এটা দেখতে যতটা সুন্দর ভাবলাম, কিন্তু এটা একটু সাইজটা যদি ছোট হতো তো খুবই ভালো লাগতো, কারণ এটা এত বড় হয়ে গেছে। চাইলে একবার এটা অ্যামাজন থেকে তোমরা চাইলে কিনতে পারো, আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এই গ্যাজেটটা কেমন লাগলো তোমাদের। আরও নতুন নতুন গ্যাজেট নিয়ে আসবো, যেগুলো আনবক্সিং হবে এই চ্যানেলে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর সবাই ভিডিওটাকে শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা। তো দেখা হচ্ছে নতুন কোনো গ্যাজেট নিয়ে নতুন কোনো ভিডিওতে।